Assalamu alaikum. Welcome back to my another new video. Today I'm going to talk about some linking word. And you can ask me that what is linking word? Linking word is a word which is connect two sentences. Whenever you want to connect one sentence to another sentence, that time you have to use linking word. So আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু লিঙ্কিং ওয়ার্ড নিয়ে। ওকে, দিস মিন কনজাংশন বা কানেকশন। এটা কি বলে? কানেকশন। ওকে, ফার্স্ট কানেকশনটা হচ্ছে আমাদের এস হচ্ছে কি কারণ। এখানে বিকজ ব্যবহার করা যায়। বিকজ তো আমরা জানি কারণ, আর এজ হচ্ছে কি কারণ। তারপর দ্বিতীয়টা হচ্ছে সেই। লিখতে পারেন আপনি, যদি খাতা থাকে তাহলে আপনি লিখতে পারেন এজ ইউর আউশ অর উইশ। ইউ আন্ডারস্ট্যান্ড? আপনার এজ সে হচ্ছে কি ধরা যাক, সে হচ্ছে কি ধরা যাক। সো হচ্ছে কি সুতরাং, সো হচ্ছে কি সুতরাং বা অতএব। হু হচ্ছে কি কে যে কাকে, হু হচ্ছে কি কে যে কাকে। অ্যান্ড হচ্ছে কি এবং, অ্যান্ড হচ্ছে কি এবং। তারপর হচ্ছে বাট, বাট হচ্ছে তথাপি বা কিন্তু। বাট হচ্ছে কি তথাপি বা কিন্তু। ওয়াই হতো মানে কেন, ওয়াই হচ্ছে কি কেন। তারপর দ্যাট, দ্যাট হচ্ছে কি যে। ইভেন, ইভেন হতে কি এমন কি, ইভেন হতে কি এমন কি। তারপর অ্যাট ফার্স্ট, প্রথমত। অ্যাট ফার্স্ট হতে কি প্রথমত। বাট অনেকদিন ধরে ভিডিও বানাইতেছি না, যার কারণে এখন একটু আনকমন লাগতেছে। তারপর এখন সিদ্ধান্ত নিয়েছে যে প্রতিদিন হয়তো একটা করে ভিডিও আমার বানানো উচিত। ইফ আই ডোন্ট মেক এনি টাইপস অফ ভিডিও, সো ইট উইল বি ব্যাড ফর মি বিকজ I teach my student, and that's why that means it's if I don't make any types of video, then I will forget my English gradually, and I will forget my consciency. Okay, that's mean my continuously. Can you understand? এখন মোটামুটি কথা বলতে পারি, বাট দেখা যাবে যে যদি ভিডিও না করি, দেখা যাবে কয়েকদিন পরে আমি এই যতটুকু পারি অতটুকু ভুলে গেছি। So that is why I have to make some videos, because making videos is very much effective for speaking English. Okay, by the way, যাই হোক, তারপর আমরা কি বলতে পারি? ইভেন। ইভেন হতে কি এমন কি, ইভেন হতে কি এমন কি, ইভেন হতে কি এমন কি। মাই রুমমেটস বাট হিস ডোন্ট। ওকে, বাই দ্য ওয়ে। তারপর অ্যাট ফার্স্ট, অ্যাট ফার্স্ট হতে কি প্রথমত, অ্যাট ফার্স্ট হতে কি প্রথমত। তারপর আছে কি অফেন, অফেন হতে কি প্রায়। বাট আমি আমার ভিডিও করতেছি ভাইয়ের মোবাইল না, বাট ভিডিও করতেছি হচ্ছে আমার ফোন দিয়ে, যার কারণে ততটা ক্লিয়ার না। যাই হোক, ওটা বড় ব্যাপার না। মনে হতে কি আরও বা অধিকতর। অফেন প্রায়, অফেন হতে কি প্রায় বা মাঝে মাঝে। সো আজকে আর বেশি আমরা কথা বলবো না, বাট আজকে মোট অফেন তৈরি গেছি আমরা কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10, মাত্র 10টা লিঙ্কিং ওয়ার্ড নিয়ে আমরা আজকে আলোচনা করছি। বাট আশা করি যদি ইফ ইউ ওয়ান্ট টু লার্ন মোর লিঙ্কিং ওয়ার্ড, জাস্ট টেল মি। ইট ইজ মাই ড্রেস, বাট ইউ নো আই এম ব্যাচেলার, সো ইটস সো simple scenery. So by the way guys, and I have a question to that, how's your English practice going on, and nowadays what types of work you are doing, that's me for improve your English. But nowadays I'm trying, and though you know I have some students in online, but that's why I don't practice anymore. But that's mean I do, whenever I get free time, that time I try to memorize some linking word meaning, some new thing. Okay, and this is my study table, and my I am a student of college, that's why I have to read every day. So guys, I never want to talk anymore, and at this moment I have to go and I have to sleep. So thank you so much for watching my video, and stay well, stay safe. আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুখে থাকেন।